আফগানদের ভাঙা পাটাই যেন বারবার গর্তে পড়ছে। গেল শনিবার শক্তিশালী ভূমিকম্পে দেশটিতে প্রাণ হারিয়েছেন ২৫০০-এর বেশি মানুষ, আহত হয়েছেন ২০০০-এর বেশি। ভূমিকম্পে মাটির সাথে মিশে গেছে হাজারো ঘরবাড়ি। সব হারিয়ে খোলা আকাশের নিচে তাঁবু খাটিয়ে রাত্রি যাপন করছেন তারা। দুবেলা ঠিকমতো খেতেও পারছে না অসহায় এসব মানুষ। সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়েছে শিশু ও বয়স্করা। ভয়াবহ এমন মানবিক বিপর্যয়ের সময় যে ধরনের সহায়তা দরকার তার ছিটে ফোঁটাও পাচ্ছে না আফগানরা। কয়েক দশক ধরে দেশটিকে যুদ্ধক্ষেত্র বানানো পরাশক্তিগুলো অন্যান্য দেশে বিলিয়ন বিলিয়ন ডলারের সহায়তা পাঠালেও চোখ বন্ধ করে রেখেছে আফগানদের এমন বিপদের দিনে। যুদ্ধবিধ্বস্ত আফগানিস্তানে অনাহারে অর্ধহারে দিন কাটাচ্ছে লাখ লাখ মানুষ। খালাম্মা, আমি আপনার মোবাইলে সেলফিন ইনস্টল করে দিতেছি। আপনার রেমিটেন্সের টাকা আপনি নিজেই জমা করতে পারবেন। সেলফিন, আগামীর ব্যাংকিং। সেখানে ঢিমে তালে খাবারের যোগান দিচ্ছে জাতিসংঘের খাদ্য সহায়তা নিয়ে কাজ করা শাখা ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম। তথ্য বলছে বর্তমানে দেশটিতে খাবারের তীব্র সংকটে রয়েছেন অন্তত ১.৫ কোটি মানুষ। বিপরীতে মাত্র ৩০ লাখ মানুষের খাবারের যোগান দিচ্ছে সংস্থাটি। বলা হচ্ছে তাদের কোষাগারে পর্যাপ্ত অর্থ নেই বলে সবার মুখে খাবার তুলে দিতে পারছে না জাতিসংঘের এই অঙ্গ সংগঠনটি। আফগানিস্তানে এখন ১.৫ কোটি মানুষ রয়েছেন যারা জানেন না পরের বেলায় তারা কি খাবেন। কিন্তু বিশ্ব খাদ্য কর্মসূচি মাত্র ৩০ লাখ মানুষের খাবারের সংস্থান করতে পারে, কারণ আমরা ভয়াবহ ফান্ড সংকটে আছি। এমন পরিস্থিতিতে রাজনৈতিক মতপার্থক্য ভুলে আফগানদের পাশে দাঁড়াতে বিশ্ব সম্প্রদায়ের প্রতি আহ্বান জানাচ্ছি আমি। কিন্তু ইউক্রেন ও মধ্যপ্রাচ্যের মিত্র রাষ্ট্রকে বিলিয়ন বিলিয়ন ডলারের সহায়তা পাঠালেও আফগানিস্তানের বেলায় চোখ বন্ধ করে রেখেছে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় দেশগুলো। আফগান সশস্ত্র গোষ্ঠী ক্ষমতায় আসার পর থেকে সব ধরনের সহায়তাই বন্ধ করে দিয়েছে তারা। এছাড়া দেশটির কয়েক বিলিয়ন ডলারও আটকে দিয়েছে পশ্চিমারা। ফলে দিন দিন মানবেতর জীবন যাপনে বাধ্য হচ্ছেন সাধারণ এসব আফগানরা। গেল শনিবারের ভূমিকম্পে ব্যাপক প্রাণহানি ও বাড়িঘর ধ্বংস হয়ে যাওয়ায় তাঁবুতেই থাকা শুরু করেছেন আফগানরা। এর মধ্যে গেল বুধবার আবারও ৬.৩ মাত্রার ভূমিকম্পে কেঁপে ওঠে দেশটি, যদিও এতে প্রাণহানি বা ক্ষয়ক্ষতির তথ্য জানা যায়নি। শফিকুল ইসলাম শান্ত, কালবেলা ডেস্ক।